ডিসক্লেমার। জীবনে আর কি পেলাম, ডাক্তার হয়ে কি করলাম। ডাক্তার বাবু আছেন? হ্যাঁ, কে? ভিতরে আসেন। চুপ চুপ বাবা, চুপ চুপ চুপ, ডাক্তার করে যাচ্ছে, চুপ চুপ চুপ। এই যে ডাক্তার, কি দেখেন? নাম মানে কিছু না। হ্যাঁ বলেন, আপনি এত হট, আপনার কি সমস্যা? এই যে ডাক্তার বাবু, আমাকে দেখে কি হট লাগে? দেখতে পাচ্ছি না আগে আমি কত সুন্দরী ছিলাম, এখন একটা বাচ্চা নেওয়ার পর আমার সুন্দরী রূপটা নষ্ট হয়ে গেছে। তা তো দেখতেই পাচ্ছি বৌদি। এই বাচ্চা, তুমি চুপ হও তো। দেখতে পাচ্ছ না তোমার মার সঙ্গে আমি প্রেম করতেছি? না মানে কথা বলছি। এই তুমি চুপ হবে? ও চুপ হবে না। ও চুপ হবে না মানে? এটার মানের জন্য তো আপনার কাছে এসেছি ডাক্তার বাবু। এই মানেটার জন্য বৌদি আপনি তো চেয়ারম্যানের কাছে সমাধান পাবেন, আমার কাছে কেন এসেছেন? বোকা সোদা ডাক্তার, আমার বাবুটা কান্না করে সারা রাত ধরে, এই জন্য আপনার কাছে এসেছি। কেন, আমি কি ওর বাবা যে খাবার এনে দিলে চুপ হবে? আসলে ডাক্তার বাবু, ওর আসলে ওটা অসুখ, ও যখন কান্না করে তখন চুপ হয় না, আর আমি এর জন্য আপনার কাছে এসেছি যে কান্না করার ওষুধটা দিন আমাকে। ও এটাই তো ভাবি, আপনি এত হট আর আপনার বাচ্চা এত কেমন শর্ট। আপনার বাচ্চা যখন কাঁদে আপনি আপনার শরীরের খাদ্য খিলান না? আমার শরীরের খাদ্য মানে? ও এইটার মানে বুঝেন না? ও আপনার মতো দুটো হট বডি কথা বলতেছি। এই ডাক্তার বাবু, ভালো করে কথা বলবেন, এগুলো শুধু আমার ভাতারের জন্য, আমার বাচ্চার জন্য না। দেন আমাকে, এত কথা বাদ দিয়ে দেন আমাকে আমার বাচ্চার ওষুধ দেন। এর কোনো ওষুধ নেই বৌদি, আপনি হলেন এর ওষুধ, আর আপনি পারেন আপনার বাচ্চার কান্না থামাইতে। ও, আমি যদি পারি কান্না থামাতে, তা আপনার কাছে কেন এসেছি? বোকা চোদা ডাক্তার, বোকা চোদা। থাক তোমার বালের দোকান নিয়ে, বালের ডাক্তার, বোকা চোদা। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা